প্রেস্টিজের, এটা হচ্ছে আপনার গ্লাস বডি ট্রান্সপারেন্ট সিস্টেম। এটা আপনার ভিতরে কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। এটা 25% এনার্জি সেভিং করবে, ঠিক আছে প্রত্যেকটা। হ্যাঁ, আর এগুলো এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 85% এনার্জি সেভিং করবে। যদি আপনার র্যান্ডম যদি প্রতিদিন চালান সর্বোচ্চ মাসে এটা বিল আসবে 80 থেকে 90 টাকা। হ্যাঁ, এটা ভিতরে সম্পূর্ণ হচ্ছে আপনার স্টিল বডি, এটা হচ্ছে আপনার কোল্ড টাচ বডি। হ্যাঁ, এটা আপনার ভিতরে সুন্দর মতন হাত দিয়ে এটা ওয়াশ করতে পারবেন। সর্বোচ্চ আপনার 10 সেকেন্ড এটা পানি গরম হবে, 10 সেকেন্ডে পানি গরম হবে। এটা এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এগুলো আপনার দেওয়ার সাথে সাথে পানি গরম। চাইলে এটার মধ্যে আপনি একটা ডিম সিদ্ধ করতে পারবেন, যে কোনো কিছু আপনি সিদ্ধ করতে পারবেন ভিতরে দিয়ে, ঠিক আছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার অটোমেটিক। এখানে অন করে দেবেন, 1 মিনিটের ভিতর চা দুধ কফি পানিটা হয়ে গেলে অটোমেটিক আপনার বন্ধ হয়ে যাবে, আপনার কোনো অফ করতে হবে না। অনেক সময় দেখা যায় বাজারে আপনার সার্কিট ব্রেকার থাকে না, কিন্তু এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ সার্কিট ব্রেকার সহ। যদি আপনার বলটি সাবধান করে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, শপিং টিপস চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনারা জানেন ঠান্ডা কিংবা গরম সবসময়ই কিন্তু গরম পানি প্রয়োজন হয় বিভিন্ন কারণে। এই গরম পানিগুলো ঝটপট করবার জন্য এই ধরনের ইলেকট্রিক কেটলির বিকল্প নেই। এই কেটলিগুলো বিভিন্ন ব্র্যান্ডের নান্দনিক ডিজাইনের কেটলিগুলো সম্পর্কে আজকে জানাবো। আমরা শুরুতে কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের শপের নামটা একটু দর্শকদের বলে দেন। শপের নামটা আমরা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে 4টা দোকানের পর আমাদের 814 নম্বর বড় করে সাইনবোর্ডে লেখা আছে। আর এখন যেহেতু মার্কেট এসি কাজ চলতেছে, তো আমাদের সাইনবোর্ডে এখন নাই। তো আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন। আর সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে, কোনো অগ্রিম ছাড়া আমরা সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো দেখা যায় অনেক সময় আমাদের এই মার্কেটের নেটওয়ার্কের প্রবলেম কারণে অনেক সময় আমাদের দেখা যায় আপনাদের ফোনে পাওয়া যায় না। সবসময় আপনারা এই হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন, নক করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আপনাদের এই যে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা তো সপ্তাহে বন্ধ হচ্ছে মঙ্গলবার। হ্যাঁ, শুধু আপনার সপ্তাহে মঙ্গলবার বাদে এটা আপনারা সবসময় এটা খোলা থাকে আমাদের মার্কেট। হ্যাঁ, সবসময় খোলা থাকে। জি। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা এই যে কথা না বাড়াই, আমরা এই যে এই ইলেকট্রিক কেটলিগুলো নানা ধরনের নানা ব্র্যান্ডের নামি দামি ব্র্যান্ডের কেটলিগুলো এই শপে পাবেন। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই যে কোনটা কেমন, কোনটার সাইজ কিরকম, যে দেখি। হ্যাঁ, তো আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, যেহেতু সামনে আপনার শীত অলরেডি শীত চলে আসতেছে। হ্যাঁ, যেহেতু এখন মোটামুটি সবই ঠান্ডা লাগে, তো দেখা যায় বাসায় আমাদের অনেক ঘরে মা বোন বৃদ্ধ বাবা থাকে, দাদা থাকে, নানা থাকে। দেখা যায় একটু পানি বয়েল করে কেউ চা খেতে পারবেন, চাইলে গরম পানি করে অজু করতে পারবেন। হ্যাঁ, তো দেখা যায় পাকঘরে একটু দূরে পানি গরম করা যায় না, বা আপনি একটু আলসেমি লাগে যেতে, ঠিক আছে, চাইলে আপনি ঘরে বসে পানি গরম করে গোসল করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের কাছে যে প্রোডাক্টগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেগুলো সম্পূর্ণ একদম হাই গ্রেড কোয়ালিটি। এগুলো আপনি নর্মালি একটা 2-4-5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। কোনো আপনার এগুলো নিয়ে কোনো কমপ্লেন আসে না, আল্লাহর রহমতে। আমরা এই প্রোডাক্টগুলো সেল করছি আল্লাহর রহমতে, একটা প্রোডাক্ট নিয়ে আমাদের কোনো কমপ্লেন নেই। তো এখানে ফার্স্টে দেখা হচ্ছে আপনার একটা হকিন্সের, যেহেতু হকিন্স একটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, খুবই নাম করা একটা জনপ্রিয় একটা ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার হকিন্সের একটা প্রোডাক্ট। এখানে আপনার লিখেছে হকিন্স ব্ল্যাকবেরি। হ্যাঁ, হকিন্স ব্ল্যাকবেরি খুবই সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো আমাদের কোম্পানি থেকে আপনার 5 ইয়ার্স এটা ওয়ারেন্টি দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 2.5 লিটার। 2.5 লিটার, তার মানে হচ্ছে আপনার 2.5 লিটার। দেখেন এটার প্রোডাক্ট এত সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা ভিতরে সম্পূর্ণ হচ্ছে আপনার স্টিল বডি, এটা হচ্ছে আপনার কোল্ড টাচ বডি। হ্যাঁ, এটা আপনার ভিতরে সুন্দর মতন হাত দিয়ে এটা ওয়াশ করতে পারবেন। সর্বোচ্চ আপনার 10 সেকেন্ড এটা পানি গরম হবে, 10 সেকেন্ডে পানি গরম হবে। এটা এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এগুলো আপনার দেওয়ার সাথে সাথে পানি গরম। চাইলে এটার মধ্যে আপনি একটা ডিম সিদ্ধ করতে পারবেন, যে কোনো কিছু আপনি সিদ্ধ করতে পারবেন ভিতরে দিয়ে, ঠিক আছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার অটোমেটিক। এখানে অন করে দেবেন, 1 মিনিটের ভিতর চা দুধ কফি পানিটা হয়ে গেলে অটোমেটিক আপনার বন্ধ হয়ে যাবে, আপনার কোনো অফ করতে হবে না। অনেক সময় দেখা যায় বাজারে আপনার সার্কিট ব্রেকার থাকে না, কিন্তু এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ সার্কিট ব্রেকার সহ। যদি আপনার বলটি সাবধান করে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার সার্কিট যদি আপনার যদি লাইন যদি কোনো প্রবলেম না হয়, তাহলে আপনার এটা রানিং এভাবেই চলবে, ঠিক আছে। আর 1 মিনিটের ভিতর আপনার পানিটা ফুল বয়েল হয়ে গেলে এটা অটোমেটিক আপনার সুইচটা পড়ে যাবে, ঠিক আছে। যে প্রত্যেকটা হচ্ছে আপনার সেম সিস্টেম, প্রত্যেকটা হচ্ছে আপনার সেম সিস্টেম। এটা হচ্ছে আপনার হকিন্স ব্ল্যাকবেরির, এটা একটা হচ্ছে আপনার নোভেনার। হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো আপনার সিস্টেমগুলো সুন্দর। এটা হচ্ছে 2025-এর একদম লেটেস্ট। 2025, হ্যাঁ 2025 এখন 24 শেষ হয় নাই, কিন্তু 25-এর লেটেস্ট আমরা চলে আসছে এটা, ঠিক আছে। হ্যাঁ, যেহেতু আপনার সামনের সিট। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার সম্পূর্ণ হাইজিনিক, ইভেন ফ্রুট গেট কোয়ালিটি এগুলো। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ফ্রুট গেট কোয়ালিটির। ভিতরে যে স্টিলগুলো আছে আপনার ফ্রুট গেট কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের। এগুলো যখন আপনার পানি গরম করবেন বডিটা গরম হবে না,
বডি গরম হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কুল টাচ বডি যেটাকে বলা হয়। এগুলো আপনার বডি কোনো গরম হবে না, আপনার ইজিলি ভাবে খুবই সুন্দরভাবে পানি, চা, দুধ, কফি তৈরি করতে পারবেন একবার নিশ্চিন্তভাবে। তো আমি এগুলো প্রাইসগুলো আপনাদেরকে একটা একটা করে প্রাইসগুলো বলে দিই। হ্যাঁ, আর এখানে আপনার নিচে সার্কিট দেওয়া আছে, এই যে সুন্দর মতন বলে দিই। এটা হচ্ছে আপনার হকিন্সের এই প্রোডাক্টটা। তো যেটা নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা দিবেন, আমি ওইভাবে আপনাদের প্রোডাক্টটা দেখাবো যাতে আপনার স্ক্রিনশটটা দিতে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে। এই হকিন্সের এই একটা প্রোডাক্ট, হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের বাজার মূল্য এখন বর্তমান হচ্ছে আপনার 2580 টাকা, বর্তমান বাজার প্রাইস 2580 টাকা। তো যেহেতু সামনের শীত আসতেছে বা এখনও একটু বাকি আছে আসার জন্য, তারপর আমরা একটা অফার প্রাইস দিয়ে দেবো। এটা প্রাইস দেবো মাত্র 1650 টাকা। 1650 টাকা? হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1650 টাকা, একদম অফার প্রাইস। হ্যাঁ, অনলি 1650। এরপরে দেখা হচ্ছে আমরা নোভেনা ব্র্যান্ডের খুবই চমৎকার আরেকটা প্রোডাক্ট 2 লিটারের, ঠিক আছে, নোভেনা ব্র্যান্ডের। এটার প্রাইস দেবো হচ্ছে আমরা সেম আপনার 1650 টাকা এটা। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার স্টিল বডি, ইভেন কি এগুলো কুলটাস বডি, ঠিক আছে, একদম ইজিলি। আর সম্পূর্ণ হচ্ছে আপনার ব্র্যান্ড, ইভেন কি কোয়ালিটি ফুল। বাজারে কিন্তু আপনার এগুলো অনেক রকমের প্রোডাক্ট পাওয়া যায়, দেখা যায় 800, 900, 700। এগুলো হচ্ছে ওয়ান টাইম ইউজ, 2 ফর ডাস্টবিন। এগুলো আজকে কিনবেন, কালকে ডাস্টবিনে ফেলে দিবেন। আর এগুলো আপনার চোখ বন্ধ করে 5-7 বছর নর্মাল এটা ইউজ করতে পারবেন, নষ্টের কিছু নেই, যেরকম দাম সেরকম জিনিস। এরপর পেয়ে যাবেন হচ্ছে আপনার বাজাজ কোম্পানির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার বাজাজের একটা খুবই সুন্দর একটা চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 2 লিটার। এটা আপনার 2 লিটার। এটা আপনার এখানে লেখা আছে 304 আপনার এসএস এর সম্পূর্ণ হাই গ্রেডের একটা প্রোডাক্টের মাল। হ্যাঁ, এটা এসএস বডি। তো আমরা এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি এটা 1500 টাকা। 1500 টাকা। এটাও কি অটো বন্ধ হয়ে যাবে? অটো, প্রত্যেকটা সেম ফাংশনে আমি দেখাচ্ছি। আমি এখানে কোনো নরমাল কোনো ক্যাটেল দেখাচ্ছি না, ঠিক আছে, যাতে কাস্টমার নিয়ে ইউজ করে সন্তুষ্ট হয়। আমি প্রোডাক্টগুলো কাস্টমারকে এখন আমি দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো নিয়ে ইনশাআল্লাহ আপনারা স্যাটিসফাই হবেন। এরপর দেখা হচ্ছে আমরা আরেকটা প্রোডাক্ট যেটা হচ্ছে প্রেস্টিজের 2 লিটারের, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার অটোমেটিক সিস্টেমে, দেখেন ভিতরে কোয়ালিটি দেখেন। হ্যাঁ, চমৎকার, খুবই চমৎকার কোয়ালিটি। আপনার নর্মাল যেগুলো আছে দেখেন পিছের ভিতরে আপনার কয়েল থাকে, হাত দিয়ে ওয়াশ করা যায় না, ময়লাটা আটকে থাকে। এগুলো কোনো আপনার হাত দিতে হবে না, জাস্ট আপনার ভিতরে পানি দিয়ে একটু ঝাঁকড়িয়ে ফেলে দিবেন, সম্পূর্ণ একটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা অটো সিস্টেম। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু আপনারা কিন্তু একটা প্রোডাক্ট কিনলে আল্লাহর রহমতে নরমালি 5-7 বছর ইউজ করতে পারবেন। হ্যাঁ, এগুলো দীর্ঘদিন যায়, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এই একটা হচ্ছে আপনার প্রেস্টিজের, এটা হচ্ছে আপনার গ্লাস বডি, ট্রান্সপারেন্ট সিস্টেম। এটা আপনার ভিতরে কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। এটা 25% এনার্জি সেভিং করবে, ঠিক আছে, প্রত্যেকটা। হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 85% এনার্জি সেভিং করবে। যদি আপনার র্যান্ডম যদি প্রতিদিন চালান, সর্বোচ্চ মাসে এটা বিল আসবে 80 থেকে 90 টাকা। 80 থেকে 90 টাকা এগুলো বিল আসবে। এখানে আপনার পুরো ম্যাক্সিমাম পর্যন্ত দেওয়া আছে, আপনার কোনটা কতটুকু করতে পারবেন, ঠিক আছে। 2 লিটার, 1.5 লিটার, 1 লিটার, 0.5 লিটার ম্যাক্সিমাম দেওয়া আছে। এটা কি গ্লাস নাকি ফাইবার? গ্লাস। এটা সম্পূর্ণ গ্লাস, এটা সম্পূর্ণ হচ্ছে গ্লাস। এই যে, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ফায়ারপ্রুফ গ্লাস। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ফায়ারপ্রুফ গ্লাভস, ঠিক আছে। এগুলো আপনার ভাঙা ফাটা নষ্ট হয় কোনো কিছু নেই। এটা আপনারা অনেক দিন এগুলো ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র আমরা এটা 1850। হ্যাঁ, গ্লাসের 1850। এগুলো আমরা খুচরা, আপনার যদি আমাদের থেকে খুচরা নিতে চান অনলাইন ছাড়া, আমরা এটা প্রাইস দিচ্ছি আপনার 2500 থেকে 2800 টাকা, ঠিক আছে। এরপর চলে যাবো হচ্ছে মিয়াকো, একটা ব্র্যান্ডের, বাংলাদেশের জনপ্রিয় একটা ব্র্যান্ড, খুবই নামকরা একটা ব্র্যান্ড মিয়াকো কোম্পানি। হ্যাঁ, এটা ভিতরে খুবই সুন্দর সম্পূর্ণ স্টিল বডি। এগুলো আপনার দেখা যায় এগুলো নষ্ট কোনো কিছু নেই, ভিতরে প্রত্যেকটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই একমাত্র আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সার্কিট ব্রেকার সহ, অন্য কোনো প্রোডাক্টে সার্কিট ব্রেকারটা নাই। এটা বলটে সাবধানে গেলে অটো বন্ধ হয়ে যাবে। তো মিয়াকোর এটা দিব হচ্ছে আমরা 1650। হ্যাঁ, এটা দিব হচ্ছে আমরা 1650। এরপর চলে যাবো হচ্ছে আপনার নোভা কোম্পানির একটা ব্র্যান্ড, নোভা ঘরে আনে শোভা। হ্যাঁ, এটা ব্ল্যাকবেরি ব্র্যান্ডের। এটা আপনার 304 কোয়ালিটি এসএস এর। এগুলো প্রত্যেকটা আপনার দেখেন, হ্যাঁ, একবারে ইনটেক করা আছে। আবার এগুলো দেখেন যে ভিতরে 304 লেখা আছে, হ্যাঁ, ম্যাক্সিমাম দেওয়া আছে। তো নোভার আমরা এটার প্রাইস দিচ্ছি আমরা এটা প্রায় 1450 টাকা। হ্যাঁ, 1450 টাকা এটার প্রাইস, ঠিক আছে। তো আমার কাছে যে প্রোডাক্টগুলো দেখতেছেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার থেকে প্রোডাক্টগুলো নেওয়ার পর ইনশাআল্লাহ আপনারা স্যাটিসফাই হবেন, জিনিসের মানও ভালো। এই একটা প্রেস্টিজ কুলটাস বডির, এই একটা দেখেন ভিতরে প্রত্যেকটা স্টিল বডি, এবং কি এটা ওয়াশেবল, একবার ইজিলি আপনারা ওয়াশ করতে পারবেন, কোনোটা আপনার ময়লা আটকাবে না, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা ভাই মাত্র 1450। হ্যাঁ, 1450। এরপরে দেখাবো আমরা আরেকটা প্রেস্টিজের ব্ল্যাকবেরি ব্র্যান্ডের খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই যে আপনার ম্যাক্সিমাম দেওয়া আছে এটা। এটার প্রাইস দিচ্ছে ভাই মাত্র
1550। ঠিক আছে, হ্যাঁ 1550। তো আপনাদের অর্ডার করার নিয়মগুলো একটু বলে দেন। আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না, যোগাযোগ করে লেনদেনের প্রতারণায় পড়বেন না, তাহলে কিন্তু সেটা দায়ভার আমরা থাকবো না। আর আমাদের অর্ডারটা হচ্ছে আপনার ঢাকার ভিতরে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা নিতে চান 500 টাকা আমাদেরকে অগ্রিম আপনার বিকাশ করবেন, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করে দিবেন। ঠিক আছে, হাতে পাওয়ার পর বাকি। চমৎকার। এই জিনিসগুলো তো আপনারা তো এই যে প্রোডাক্টগুলো তো সুন্দর কিউসি করে চেক টেক করে পাঠাবেন। আমাদের নিজ দায়িত্বের প্রোডাক্টগুলো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সুন্দর মতন চেক করে প্রত্যেকটা বক্স একবার ঠিক আছে কিনা দেখে তারপর পাঠাই আমরা। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে প্রত্যেকটা প্রোডাক্টসের আপনারা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিসটা ফ্রি করে দেব আপনাকে 5 ইয়ার্স। ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার যারা নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা কিন্তু পণ্যগুলো কিনে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। যারা কিনবেন ভাবছেন তারা অবশ্যই এটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।